হ্যালো, আমি জাস্ট স্নান করে এসেছি আর মিশো থেকে আমার পার্সেলটা এসে গেছে। এখানে রোজমেরির লিপস আমি অর্ডার দিয়েছিলাম 100 টাকার মধ্যে, অনেক কমফোর্টেবল, অনেক ভালো জিনিসটা পেয়েছি। চলো আনবক্স করে দেখাই। আর আমি কিছু হাতের সামনে খুঁজে পাচ্ছি না, এটা পেয়েছি আমার পেন্টিংয়ের স্প্যাচুলা, সেটা দিয়ে খুলে নিচ্ছি, আশা করি খুলবে। বাবা, অনেক শক্ত করে প্যাকিং করা হয়েছে। মানে আমার অ্যাকচুয়ালি অর্ডারের ডেট ছিল, মানে ডেলিভারির ডেট ছিল তোমার 26 তারিখে আসবে বলে, কিন্তু 26 তারিখের আগেই এসে গেছে, একটু ছিঁড়েছে তো। হ্যাঁ, বাস কেটে গেছে। তো এখানে দু প্যাকেট রোজমেরির পাতা আসার কথা, আর একটা স্প্রে বোতল। দেখি কী এসেছে না এসেছে, এই দেখো খুলে দেখাবো তোমাদেরকে, তারাও দেখিনি আগে সব কিছু ঠিকঠাক আছে কিনি। এই দু প্যাকেট এসেছে। এই স্প্রে বোতলের ডান্ডি আলাদা, আর স্প্রে বোতল পেয়ে গেছি। হ্যাঁ, এবার যাই হোক, ভালো প্যাকিংয়ের সাথেই এসেছে। স্প্রে বোতলের থেকে স্প্রের ডান্ডিটা দেখেছে কত বড়, একে আমি কী করে ঢুকাবো, একে কাট করতে হবে। আচ্ছা যাই হোক, লেগে গেছে, দেন এতে কিছু ঢুকালে বোঝা যাবে। আর পাতাগুলো দেখি, পাতাগুলি অনেকটাই কম এসেছে। যাই হোক, 100 টাকায় আমি আশা করতে পারিনি, মানে ধরো ওই এরকম বড় করে মুঠি করলে যতটুকু হবে ততটুকু এসেছে। পাতাটা আমি খুলে দেখাচ্ছি। এখানে জিপ লক করা আছে। আজকে মনে হয় শরীরে জোর নেই, ছিঁড়ছেই না। হ্যাঁ, খুলেছে। এই দেখো পাতাগুলো কীভাবে দেখাই। পড়ে গেছে কিছু না। এই দেখো পাতাগুলো। তো আশা করি ঠিকই জিনিস এসেছে। স্মেলটা হচ্ছে একটু চা পাতার মতন, চা পাতার মতো স্মেল দেখা যাবে। ইউজ করলে তোমাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে।